10 টাকার কফি দিয়ে দিলাম, চিনি 5 টাকার দিয়ে দিলাম, গুঁড়ো দুধ দিয়ে দিলাম। ওকে আচ্ছা দিছি কতটুক হইছে কতটুক দেখেন ভাই, জগ ভরে গেছে। একেবারে দিছি 3 কাপ হয়ে গেছে 10 কাপ। সেফটি দেওয়া আছে, আর সেফটিটা কিন্তু অরিজিনাল ইতালি। আচ্ছা, আপনার অরিজিনাল প্রেসারটা ছেড়ে দিলে নগদ বের হয়ে যাবে। 2 বছরের কয়েল গ্যারান্টি এবং 5 বছরের ফ্রি সার্ভিস। পিতল দেওয়া। আর এই যে বডিটা, আচ্ছা। এটার কিন্তু গ্যারান্টি আছে। আচ্ছা, বডিটা 30 বছর যদি পানির নিচে রেখে দেন এতটুকু শিওর বলতে পারবো জগ ভরে হ্রাস করবে না। তো দর্শক, কফি মেকার মেশিন একেবারে নতুন আঙ্গিকে কিন্তু আজকে আবার চলে আসছে। আর আমরা কিন্তু রয়েছে আজকে নিউ আজমির এন্টারপ্রাইজ, ঢাকা নিউ সুপার মার্কেটের নিচতলায়, গলি নাম্বার 16। আর এই সম্পর্কে বিস্তারিত জানবো। আমার সাথে রয়েছে ইমন ভাই। কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। কিন্তু পানি টানি দিয়ে কি করতেছেন ভাই? পানি দিচ্ছি হচ্ছে স্টিম করার জন্য। স্টিম করার জন্য? হ্যাঁ অবশ্যই। আচ্ছা, এই যে দেখেন কফি মেকার মেশিন। শুধু কি কফি হয় নাকি? কফি না, আপনি কফি করতে পারবেন, ক্যাপাচিনো করতে পারবেন, লাল চা, দুধ চা, কাঁচা পাতি চা, এবং এই যে দেখেন তেঁতুল চা, মাল্টা চা, পনির চা সব চা করতে পারবেন। ওরে, এটা রাখার উদ্দেশ্যটা হচ্ছে ভাই, সবাই তো আমরা কফি খাই না, রাইট, বা সবাই চা খাই না, রাইট। আমি যদি একটা মেনু প্লেট দেখি, আমার ইচ্ছা করতে পারে তেঁতুল চা খাইতে, মাল্টা চা খাইতে। আমার চা খাওয়ার কোনো ইচ্ছা নাই, আমি কখনো চা খাই নাই। আচ্ছা আচ্ছা। তারপর আমার ইচ্ছা করবে যে আমি আজকে তেঁতুল চাটা একটু টেস্ট করে দেখি, রাইট। দেখেন, বা মাল্টা চা টেস্ট করে দেখি। চায়ের দোকানে থাকে আর তেঁতুল চা যদি থাকে, সবাই কিন্তু চাইবে অন্যরকম একটা চা টেস্ট করার জন্য। আমার নজরটা গেল যে এখানে তেঁতুল চা পাওয়া যায়, মাল্টা চা পাওয়া যায়। আমি কিন্তু অবশ্যই একটু ট্রাই করে দেখব। আচ্ছা, এখন কি আপনি চা বেচবেন না মেশিন বেচবেন? আমরা মেশিন বেচবো, চা বানিয়ে দেখাবো, কফি বানিয়ে দেখাবো, এবং 100% যে কার্যকরী জিনিসটা আমরা পরিপূর্ণ ভিডিওতে দেখাই দিব ইনশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ওকে। তো দেখেন, প্রথমে আজকে শুরু করব কফি দিয়ে, যেহেতু কফিটা সবার লাস্টে করি, আমরা একটু আগে করে দেখাবো। আচ্ছা, ওকে। আমি পানি দিয়েছি কতটুকু ভাই? দেখেন এখানে কতটুকু হবে, কয় কাপ হবে? ধরেন না 3-4 কাপ। 3-4 কাপ? 3 কাপই ধরেন। আচ্ছা, 3 কাপই ধরলাম। আর এই যে এটা প্রথমে কিভাবে চালু করতে হবে সেটাও কিন্তু আমরা বলে দিব। হ্যাঁ, আমরা সবকিছু বলে দিব ডিটেইলসে। আগে কফিটা করে দেখাই। কফিটা বানাই। আরে ফেনা সহ কফিটা হবে ভাই? একদম ফেনা ভাই, ফেনা না হলে তো কফির কোনো মজাই নেই। ফেনা কফিটা জানি কি বলে ভাই? এটা বলে হচ্ছে কফি এসপ্রেসো। আচ্ছা, এসপ্রেসো বলে। এই যে আমি কফিটা এখানে দিয়ে দিই। ওকে, দেখেন কতটুকু কফি দিয়েছেন, কয় টাকার? 1 চামচ দিয়ে দিলাম। আচ্ছা, 1 চামচ কয় টাকার কফি হবে আনুমানিক? আপনি ধরেন না 5 টাকা। 5 টাকা? 5 টাকার কফি 10 টাকাই ধরি। 10 টাকাই ধরেন। আচ্ছা, 10 টাকার কফি দিয়ে দিলাম। 10 আর টাকার পানি তো বিনামূল্যে পানি দিয়ে দিলাম, একদম ফ্রি পানি, আল্লাহর দান। আচ্ছা, এখানে হচ্ছে আমি একটু চিনি দিয়ে দিই। চিনি দিয়ে দিলাম। চিনিও কিন্তু চিনি 5 টাকার দিয়ে দিলাম। 5 টাকার চিনি। আচ্ছা, চিনির দাম কিন্তু অনেক বেশি ভাই। আমি দুধ দিয়ে দিলাম। আচ্ছা ভাই, এটা একটা অনুমানিক হিসাবে অনুযায়ী বলে দিতেছি। আচ্ছা, গুঁড়া দুধ? হ্যাঁ, গুঁড়া দুধ দিয়ে দিলাম। ওকে। এখন দেখেন কফির যে স্টিমটা, আচ্ছা, ফেনাটা যেটা হবে। আচ্ছা, এবার ধোঁয়া তো বেরিয়েছে। দেখেন ভাই কতটুকু দিছে আর কতটুকু হইছে। আচ্ছা, এটা আপনি যত নাড়বেন তত ফেনা হবে। আচ্ছা, ধোঁয়া কেন বাইরে ভাই? ভাই ধোঁয়া বেরিয়েছে কারণ আমি ঠান্ডা পানি দিয়েছিলাম, এখন এটা গরম হয়ে গেছে, এইজন্য গরম হয়ে গেছে। হ্যাঁ, এটা কিন্তু স্টিমের কাজ হচ্ছে পানিটাকে গরম করা। আচ্ছা আচ্ছা, এইটা মূলত কাজই কিন্তু এইটা। হ্যাঁ, এই যে দেখেন। আর ফর্মটা হইছে কি ভাই, একটু উপর দিয়ে ধরেন, দেখেন ফর্মিংটা দেখেন। এই যে ফোমটা দিছি কতটুকু হইছে কতটুকু দেখেন ভাই, জগ ভরে গেছে। একেবারে দিছি 3 কাপ হয়ে গেছে 10 কাপ। দেখেন এই যে ফোমটা দেখেন, দিছি 3 কাপ হয়ে গেছে 10 কাপ। আপনি কফির খরচ 10 টাকা, আচ্ছা, চিনির খরচ 10 টাকা, আচ্ছা, পানি তো ফ্রি, দোকান খরচ আর কারেন্ট বিল 10 টাকা, কত গেল? 30 টাকা। 1 কাপ কফি মিনিমাম 50 টাকা। 50 টাকা। আপনার 20 টাকা প্রফিট হইলো। দিছি 3 কাপ হয়ে গেছে 10 কাপ। আচ্ছা, কতটুকু আছে দেখছেন ভাই? দেখেন একটু কফির কালারটা দেখেন। এই যে এই কাপ কফি কিন্তু মিনিমাম 20 টাকা বিক্রি করে ভাই। এটা বাইরে ভাই। আচ্ছা, আর একটা রেস্টুরেন্টে গেলে মিনিমাম 50 টাকা। আচ্ছা, রেস্টুরেন্টে 5 স্টারে গেলে মিনিমাম 500। রেস্টুরেন্ট 5 স্টার এই কাপ দেয় না? এই কাপ দেয় না ভাই, ভালো কাপ দেয়। আমি বলার উদ্দেশ্যে বলে দিলাম। এই যে দেখেন, এটা একটু ডেকোরেশন করে দিলাম। আচ্ছা, এই যে একটু ডেকোরেশনও করে কয় টাকা ভাই দাম? মিনিমাম 50 টাকা। মিনিমাম 30 টাকা। মিনিমাম 50 টাকা ভাই। 30 টাকা এই কাপে এখন কফি পাওয়া যায় না, হয়তো আপনি খান না। আপনি নদীর পারে, আমি নিজে ভাই মটকা কাপে চা খাইছি, যে কাপের চার দাম 5 টাকা। ভাই সবার তো নদীর পারে যাওয়ার সুযোগ হয় না ভাই, যাবেন রাস্তার সাথে যাওয়ার সুযোগ। আপনি নদীর পারে একটা দোকান দেন না, আচ্ছা, আপনার 5 স্টার লাগবে না, আচ্ছা, ডেকোরেশন সহ দোকান লাগবে না, আপনি নদীর পারে একটা গাড়ি নিয়ে চলে যান, জাস্ট আপনার কাপ মটকা কাপ রাখেন, একটু ডেকোরেশন রাখেন, নরমাল চা 20 টাকা করে বিক্রি করেন, কফি 30-50। আচ্ছা, তাহলে এইখানে কয় কাপ আছে? এখানে এখনো মিনিমাম আপনার 5 থেকে 7 কাপ আছে। আচ্ছা, 5 কাপই ধরলাম। এই যে স্টিম করলেই বেড়ে যাবে। এই যে দেখেন, দেখেন ঠান্ডা হয়ে গেল, কোনো সমস্যা নাই, পরে রেখে দেন, এইভাবে স্টিম করছি বেড়ে গেছে, আবার কিন্তু গরম হয়ে যাবে। হ্যাঁ, আচ্ছা, দিছি কতটুকু হইছে কতটুকু আপনি কিন্তু দেখতেই পারছেন। রাইট। তার মানে এখানে যদি আমরা 5 কাপও ধরি, 5 কাপ ধরলে অনেক বেশি। যদি 30 টাকাও হয়, আমার খরচ আগে উঠে গেছে 150 টাকা। 20 টাকা করে লাভ হইছে, আর 50 টাকা করে লাভ। আচ্ছা, আপনি 3 কাপ ধরলেও 150, 5 কাপ ধরলে কত? 250। আপনি এভরিডে 30 টাকা করে লাভ করেন, 100 কাপ সেল করেন। আচ্ছা আচ্ছা, কত টাকা লাভ হইছে ভাই? দেখেন কফি হলো, তারপরে কি হবে? 100 কাপ বেচলে আপনার 3000 টাকা করে এভরিডে লাভ। মাসিক কত ভাই? আচ্ছা, দেখেন এইভাবে কিন্তু আসলে আমরা একটা মেজারমেন্ট করে জানাচ্ছি আপনাদেরকে। এরা কম বেশি হতে পারে, আপনারা কিন্তু সহজে নিয়ে কিন্তু আপনার যদি ইচ্ছা হয় ভাই আপনি 100% বেশি করতে পারবেন, আশা করি কম হবে না। আচ্ছা, এখন আমি যে পানিটা আরেকবার নিয়ে নিলাম, আমি একটু জগটা ধুয়ে নিই। এখন আপনাকে করে দেখাবো হচ্ছে কাঁচা পাতি চা। কাঁচা পাতি চা
আচ্ছা, কাঁচা পাতি চা, অনেকে কিন্তু কাঁচা পাতি চা ভাই আমি এখানে পনির রাখছি, মালটা রাখছি, তেঁতুল রাখছি। এটা আজকে এত কিছু করে দেখালে ভিডিওটা অনেক লং টাইম হয়ে যাবে। এটা দেখানোর উদ্দেশ্যটা হচ্ছে আপনি এটা করতে পারবেন। আচ্ছা, কাঁচা পাতি চার সাথে কিন্তু আপনারা চাইলে মালটা চাও দিয়ে দিতে পারবেন। হ্যাঁ অবশ্যই, আমি কাঁচা পাতিটা দিয়ে দিলাম। ওকে, এই যে কাঁচা পাতি। আচ্ছা, এখানে পানি তলার দান। ওকে, পাতি দিয়ে দিলাম ধরেন 5 টাকার। 5 টাকার পাতি, 5 টাকার চিনি। 5 টাকার চিনি। আচ্ছা আচ্ছা, 5 টাকার চিনি। ওকে, আর একটু পানি দিয়ে দিলাম। ওকে, দেখেন গরম হয়ে গেল, এখন কিন্তু কালারও চলে আসছে। গরম যদি না হইতো তাহলে কিন্তু কালারও আসতো না। ভাই কথা আছে না, যত ফর্ম হবে তত কিন্তু মজা হবে। মজা হবে, যত লাড়া দিবেন তত ফর্ম হবে, যত ঝাঁকি তত নাকি। আচ্ছা, এই যে এখন আমি দেখেন কালার, ওয়াও দেখেন কালারটা দেখেন একদম। ভাই আপনি চাইলে ছেঁকে দিতে পারেন। আচ্ছা ভাই খরচ করছি তো 10 টাকা। আচ্ছা, এই যে 1 কাপ দিলাম। আচ্ছা, মিনিমাম আরো 2 কাপ আছে, নরমালি হিসাব। আচ্ছা, আরো 2 কাপ আছে। 1 কাপে আমার কত সেল? 10 টাকা। 10 টাকা খরচ করছি, কত? 10 টাকা। 10 টাকা উঠে গেছে। আর 2 কাপ আছে, 2 কাপ আছে, 20 টাকা প্রফিট হয়ে গেছে। অবশ্যই, মানে সহজ একটা হিসাব বুঝিয়ে দিলাম আর কি। একেবারে এই যে কাঁচা পাতি চলে গেল, ওকে, আমি একটু এটা ফালাই দিই। এখন এই কাঁচা পাতির মধ্যে আমি দুধ চাটা 2 বার করে দেখাবো। প্রথম উদ্দেশ্যটা হচ্ছে এই যে পাউডার। ওকে, পাউডার দুধটা দিয়ে এই যে ঢেলে দিলাম। আচ্ছা, ঢেলে দিলাম। এই যে পাউডারটা দিয়ে দিলাম। দেখেন কাঁচা পাতি চা, যারা অনেকে পাউডার দুধ চা খেতে চায় বা পাউডার দুধ দিয়ে চা বানায় বা কন্ডেন্স মিল্ক দিয়েও কিন্তু করতে পারবেন। কন্ডেন্স মিল্ক আমি করে দেখাই দিব। এই যে দেখেন, ভাই স্টিম দেখছেন? এইটাতেও কিন্তু দেখেন কত ধোঁয়া এবং ফোমটা দেখেন। ভাই দিছি কতটুক হইছে, কতটুক দেখেন, অসাধারণ অসাধারণ। এই যে দেখেন, আমার কাঁচা পাতি চা দেওয়া হয়ে গেল দুধ চা। আচ্ছা, দুধ চা, যেহেতু পাতি দেওয়া এই জন্য কালারটা এরকম হইছে। আপনারা একটু ছেঁকে নেবেন। হ্যাঁ, ছেঁকে নিলে আপনার কালারটা একদম ন্যাচারাল কালার আসবে। এটা হলো কাঁচা পাতি চা, আমরা দুধ চা তৈরি করে ফেললাম। আচ্ছা আচ্ছা, তো এটা এখন পুরোপুরিভাবে ফালাই দেই। ওকে, এই যে আমি এটা ফালাই দিলাম। এখন হচ্ছে আমি দুধ চা করে দেখাবো কনডেন্স মিল্ক দিয়ে। আচ্ছা, কনডেন্স মিল্ক। হ্যাঁ, আচ্ছা, আসলে এটাতে আপনারা সব কিছু করতে পারেন ভাই। চা কেমনে বানাই তো এটা তো সবাই জানে। ভাই অনেকে ভাবে যে শুধু এটাতে কফি করা যায়। আচ্ছা, আপনি কফি না, আপনি মিনিমাম 10টা আইটেম করতে পারবেন। আচ্ছা, মিনিমাম 10টা। আপনার গরম পানি প্রয়োজন, আপনি গরম পানিও করতে পারবেন। আচ্ছা আচ্ছা, আর যত আইটেম রাখবেন ভাই তত আপনার কাস্টমার থাকবে। কাস্টমার, আমি তো আগেই বলছি, আমি চা খাই না, আমিও খাবো। আচ্ছা, আর আমি দেখতেছি তেঁতুল চা পাওয়া যায়, একটু টেস্ট করে দেখি স্বাদটা কিরকম। ওকে, এই যে এখন দিয়ে দিলাম হচ্ছে পানির সাথে দিয়ে দিলাম হচ্ছে একটু চিনি। যেহেতু কনডেন্স মিল্কের চা করব, এই দিয়ে দিলাম চিনি। ওকে, এটা এখন স্টিম করে নিলাম। আচ্ছা, এখন এটার মধ্যে কি করব ভাই? কনডেন্স মিল্ক বানানোর সময় আপনারা আগে পানিটা স্টিম করে নেবেন। এই যে আমি এটার মধ্যে এটা দিয়ে দিলাম পানিটা। এই যে পানিটা দিয়ে দিলাম, চিনি সহ কিন্তু এটাতে আছে। পানি সহ দিয়ে দিলাম। এই যে দেখেন, এখন হচ্ছে টি প্যাক। আচ্ছা, দেখেন এই যে টি ব্যাগ চা অনেকে খেতে চায়। জি, এই যে টি প্যাকটা দিয়ে দিলাম। এই যে কালার চলে আসলো দেখেন। আচ্ছা, একদম কিন্তু চায়ের যে কালারটা, দেখেন পানিটা গরম না হলে কিন্তু কালারটা আসতো না। রাইট, একদম কিন্তু রিয়েল কালারটা চলে আসছে। রিয়েল কালার চলে আসছে। দেখছেন ভাই, এই চা কত বিক্রি? এটা তো মিনিমাম 10 টাকা। মিনিমাম 10 টাকা। আচ্ছা, এগুলো ভাই এত সহজ হয়ে গেছে এখন ব্যবসার টাকা আয় করা। আচ্ছা, মানে নিজেও বুঝতে পারেন। আমার মন চাইতেছে চাকরি ছাড়া ব্যবসা শুরু করে দিই। আচ্ছা, আর এই মেশিন দেখেন ভাই, ব্যবসাটা আমার আমার ইচ্ছা ভাই খুবই দ্রুত। আচ্ছা, আমার মন চাইতেছে চাকরি ছাড়াই ব্যবসা করি, কারণ যে আয় ভাই আমার নিজেরই ভালো লাগে। আচ্ছা আচ্ছা, আর এখন বেকারত্ব অনেক বেশি ভাই। রাইট, বাসা বাড়িতে ভাবিদের দেওয়াররা বৈশা থাকে, ভাবিরা খালি খোটা দেয়। আচ্ছা, যে ভাই বাইতে বৈশা থাকেন, কিছু করেন। আপনার ভাবি আছে তো? আমারও আছে ভাই। এরকম একটা মেশিন কিনেন ভাই, অনেক সুন্দর জীবন হয়ে যাবে, অনেক টাকা আয় করতে পারবেন মাসে। এটা তো এসএস এর বডি নাকি? টোটালি এসএস ভাই, টোটালি এসএস হবে। কিন্তু ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স। এটা ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স। আচ্ছা, ঠিক আছে। চাটা তো বানাইলাম, সবকিছু বানাইলাম, আমরা প্রফিটও বাইর করলাম অবশ্যই। কিন্তু এটা চালাবো কিভাবে? বিদ্যুৎ বিল এটা চালাবেন কিভাবে আমি আপনাকে বলি। এটা প্রথম হচ্ছে আপনি যখন ইউজ করবেন, আচ্ছা, আপনি পানি দিয়ে তারপর লাইন অন করবেন। পানি দিবেন, তারপর লাইন অন করবেন। আচ্ছা, লাইন অন করার পর এটা যখন আপনার এই যে টেম্পারেচারটা আছে, প্রেসারটা যখন আপনার কারেন্ট জায়গায় চলে যাবে, আপনার 2 তে যাক, 4 এ যাক, 6 এ যাক, কারেন্ট যদি চলে যায় আপনি 4 ঘন্টা ব্যাকআপ পাবেন। 4 ঘন্টা ব্যাকআপ। অনেকে ভাবে যে ভাই আমি গ্রামে যেহেতু একটা শপ খুলবো, কারেন্ট চলে গেলে কি করব? আচ্ছা, আর গ্রামে তো কারেন্ট একটু বেশি যায়, সেই ক্ষেত্রে আপনি এটা 4 ঘন্টা ইউজ করতে পারবেন। আচ্ছা, কারেন্ট চলে গেল মানে প্রেসার ওঠার পর 4 ঘন্টা থাকবে, চলে গেল 4 ঘন্টা ব্যাকআপ আপনারা পাবেন। 4 ঘন্টা ব্যাকআপ পাবেন। এবং এটার মধ্যে একটা সেফটি আছে। আচ্ছা, সেফটি আছে। অনেক সময় হয় না অ্যাক্সিডেন্টে তার বলে আসে না ভাই। আচ্ছা, এই সেই কোনো কারণ হলে এই সেফটি দেওয়া আছে। আর সেফটিটা কিন্তু অরিজিনাল ইটালি। আচ্ছা, আপনার প্রেসারটা ছেড়ে দিলে নগদ বের হয়ে যাবে, বা আপনার লিক হইলো, মানে অ্যাক্সিডেন্ট হবে এরকম
কিন্তু কিছু না, ব্লাস্ট হলে সর কোনো চান্সই নেই। মানে এক্সট্রা সেফটি কি আপনার লিক হয়ে গেছে, আপনি গ্যাসটা বের করতে চাইতেছেন দ্রুত, এই সেফটিটা খুলে দেন, গ্যাসটা বের হয়ে যাবে, গ্যাসটা বের হয়ে যাবে একদম ইজি। এখানে আমাদের 3 ধরনের কোয়ালিটি আছে, 3 ধরনের আছে। আমি একটু ব্র্যান্ড আপনাকে করে দিই। বিদ্যুৎ বিল কেমন আসবে ভাই? ভাই সারা মাস র‍্যান্ডম ইউজ করবেন, 12 ঘন্টা করে কফি রানিং রাখবেন, মেশিন চলতে থাকবে। আচ্ছা, সর্বোচ্চ গেলে বিল আসবে 1000 থেকে 1200 টাকা। আমি 400-500 টাকা বলবো না ভাই, যেহেতু ব্যবসা করতেছেন খরচের হিসাবটা 100% সঠিক থাকতে হবে। 1000 থেকে 1200 টাকা খরচ হবে, আপনার দোকান ভাড়াটা দিয়ে এতটুকু সেল বলতে পারবো মাসে 80 থেকে 90,000 টাকা কামানো কোনো ব্যাপার না। আচ্ছা আচ্ছা, আমি একটু ব্র্যান্ডটা পরিচয় করে দিই। এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স, এটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড এসপ্রেসো কফি মেকার, আর এটা হচ্ছে শুধু এসপ্রেসো কফি মেকার। আচ্ছা, এবং এগুলো দেখার পরে অনেকের উদ্দেশ্য হয় ভাই আমি অফিসের জন্য একটা নিব, বাসার জন্য একটা নিব, তারা তো আর এগুলো নিতে পারবে না, তারা এইগুলো প্রোডাক্ট নিতে পারে। আচ্ছা, এইগুলো কি বাসার জন্য? এগুলো বাসা, অফিস, যে কোনো জায়গায় নিজের কেবিনে নিজে বসে করতে পারেন, নিজে করতে পারেন। আচ্ছা, এগুলো জানবো আমরা। এগুলো প্রাইস একটু বলে দেন। আমাদের এটা যেটা এসপ্রেসো কফি মেকার, এটা শুধু আমাদের 2 বছরের ওয়ারেন্টি আছে, শুধুমাত্র 2 বছর শুধু ওয়ারেন্টি হচ্ছে আমরা সার্ভিস করে দিব, কোনো পার্টস থাকলে পার্টসের দাম আপনার দিতে হবে। এটা এসপ্রেসো। আর যেটা ব্ল্যাক ডায়মন্ড এসপ্রেসো, এটা হচ্ছে আমাদের 2 বছরের কয়েল গ্যারান্টি এবং 5 বছরের ফ্রি সার্ভিস। 5 বছরের ফ্রি সার্ভিস, 7 বছর পাচ্ছেন। 7 বছর। হ্যাঁ, আর যেটা হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স, সবচেয়ে হেভি, এটা কয়েল ইতালি, টেম্পারেচার হচ্ছে মেড ইন কোরিয়া, আর এটা কিন্তু মেড ইন তাইওয়ান। আচ্ছা, মেড ইন তাইওয়ান। আর এই যে প্রেসার যেটা ভাই আপনি সেফটি, এখানেও কিন্তু লেখা আছে ইতালি, সেফটিটাও ইতালি। আচ্ছা আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ড ম্যাক্স যেটা, এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 28500, কিন্তু আমরা অফার দিচ্ছি এটা 23500। 23500। এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে? এটা 3 বছরের কয়েল গ্যারান্টি, 3 বছরের কয়েল গ্যারান্টি, 7 বছরের ফ্রি সার্ভিস, মানে 10 বছরের জন্য আপনার চিন্তা দূর, একবারে দূর। আপনি ঢাকার বাইরে অনেক দূরে নিতেছেন, রাজশাহী, চিটাগাং, মানে জায়গার কোনো শেষ নেই ভাই। আপনি এত দূর থেকে এই প্রোডাক্টটা যদি কোনো প্রবলেম হয়, আপনার কোনো হ্যাসেল হতে হবে না। আশা করি এই প্রোডাক্ট নিলে আপনার কোনো হ্যাসেল হবে না, কারণ ভালো প্রোডাক্টের ভাই সার্ভিসটাও কিন্তু ভালোই হয়। আমরা সব সময় চিন্তা করি কাস্টমারকে একটা ভালো জিনিস দেওয়ার, যেহেতু সম্পর্কটাও ভালো থাকে, ওনার ব্যবসাটাও ভালো থাকে, আর ভালো নিলে কি ঝামেলা মুক্ত, মানে নষ্ট হওয়ার কোনো চিন্তাই থাকবে না। আচ্ছা আচ্ছা। তারপর ব্ল্যাক ডায়মন্ড, এই যে এটা যেটা ব্ল্যাক ডায়মন্ড এসপ্রেসো কফি মেকার, এটা আমাদের রেট আছে 24500, আমরা এখন দিতেছি 20500 টাকায়। 20500 টাকা। আর শুধু যেটা এসপ্রেসো কফি মেকার, এটা দিতেছি আমরা মাত্র 16500 টাকায়। 16500 টাকা। আর এই যে এইগুলা কি সাইজ? আমাদের এটা হচ্ছে দুইটা সাইজ, শুধু কফি টি করার জন্য। এটা একটা আছে 2800, একটা আছে 2500। এটা কিন্তু নরমাল একবারে, আপনি এই যে এখানে হচ্ছে পানি দিয়ে দিবেন, ওকে, পিছনে পানি, আচ্ছা, তারপরে এই যে এখানে হচ্ছে কফি দিয়ে দিতে পারেন, ওকে, যেটা খোলা যায়, এখানে কফি, আর নিচে তো আপনার কাপটা আছে লাগানো, আচ্ছা, ঠিক আছে। আর এটা হচ্ছে এসপ্রেসোটা, আচ্ছা, এক্সপ্রেসোটা, এটার দাম রাখতেছি আমরা 9500 টাকা, মিটার সহ যেটা, আর মিটার ছাড়া যেটার দাম হচ্ছে 8500। আচ্ছা, আমরা এটা ডিসপ্লে রাখতে পারি না জায়গার সংকটের কারণে, আচ্ছা, এটা রাখতেছি আমরা 3500, এটা রাখতেছি আমরা 2800 টাকা। 2800 টাকা। এটা কিন্তু কত লিটার পর্যন্ত করা যাবে? এটা হচ্ছে আপনার এমএল দেওয়া আছে এখানে, এই যে কত আপনার 10 mm 6 কাপ করতে পারবে, 10 কাপ করা যাবে, এটা 6 কাপ করা যাবে। আচ্ছা আচ্ছা। আর রাশেদ ভাই এটার কিন্তু সমস্ত জিনিস দেখেন, যেটা স্টিম করার জন্য, আচ্ছা, এটার উপর এবং নিচে দুটোটাই কিন্তু পিতল দেওয়া, আর এই যে বডিটা, এটার কিন্তু গ্যারান্টি আছে। আচ্ছা, বডিটা 30 বছর যদি পানির নিচে রেখে দেন, এতটুকু শিওর বলতে পারবো জগ মরিচের রাশ পড়বে না, আর এটা সারাদিন কিন্তু পানির কাজ হচ্ছে ভাই। আচ্ছা, এটা জগ মরিচের রাশ পড়ার কোনো ভয়ই নেই। আচ্ছা আচ্ছা, ওকে। তো এগুলা ঢাকার বাইরে নিতে হলে কোনো অ্যাডভান্স করতে হবে? হ্যাঁ, আপনি ঢাকার বাইরে যদি নিতে চান 2 থেকে 3000 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিলে একবার আপনার কফি হাউস বা যদি বলেন হোম ডেলিভারি দিতে, আমরা এখানে পৌঁছে দিতে পারবো। এছাড়া চাইলে আপনারা শোরুম ভিজিট করতে পারেন সরাসরি। আমাদের এই যে শোরুম অ্যাড্রেসটা একটু দেখাই দিই। অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নিউ আজমির এন্টারপ্রাইজ, ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলায় 16 নম্বর গলি, 369 70 নম্বর দোকান। তো দর্শক দেখেন, যার যেটা লাগবে একেবারে বেকারত্ব দূর করার জন্য, খুবই অল্প পুঁজিতে লাভজনক ব্যবসা করার জন্য খুবই চমৎকার একটা প্রোডাক্ট, যার যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে এগুলো আপনারা নিতে পারবেন।